লস করার অন্যতম সিক্রেট হলো টু চুজ আ হেলদি স্ন্যাক্স ইন বিটুইন লাঞ্চ অ্যান্ড ডিনার। আর সেই স্ন্যাক্সটা যদি হয় কাবাব, আর সেটা যদি হয় হেলদি, টেস্টি, ক্রিস্পি, নিউট্রিশিয়াস অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি লোয়ার ইন ক্যালোরিজ। হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু ডায়েট সিক্রেট। আমি মঞ্জিরা, ডায়েটিশিয়ান অ্যান্ড নিউট্রিশন কনসালটেন্ট। আজকে আমরা শিখব হেলদি স্ন্যাক্স কাবাব হরিয়ালির রেসিপি। তাহলে চলুন আমার কিচেনে। কাবাব হরিয়ালি বানানোর জন্য প্রথমে নিলাম গ্রিন পিস, যেটা রিচ ইন ফাইবার অ্যান্ড প্রোটিন এবং গ্লাইসেমিক ইন্ডেক্স লোয়ার হওয়ায় ব্লাড সুগার কন্ট্রোলে হেল্পফুল। 3/4 কাপ বয়েলড সুইট কর্ন নিয়েছি, যেটা রিচ ইন ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে ডিসেন্ট অ্যামাউন্ট অফ ফাইবার। লাগছে ধনে পাতা। ধনে পাতার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এটি আমাদের শরীরে ব্যাড কোলেস্ট্রলের পরিমাণ কমায় আর গুড কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি করে। লাগছে জিঞ্জার আর চিলি। জিঞ্জার আমাদের ডাইজেশনে হেল্প করে আর গ্রিন চিলিজ আর লোডেড উইথ গুড ভাইটামিনস। খাবারকে সুস্বাদু করে তোলার পাশাপাশি গরম মশলার অপর একটি উল্লেখযোগ্য অবদান হলো এটি আমাদের শরীরের ডাইজেস্টিভ এবিলিটি বা ডাইজেস্টিভ ফায়ারকে মেনটেন করে, ফলে মেকিং ইট ইজিয়ার ফর আওয়ার বডি টু প্রসেস ফুড। এরপর সব উপাদানগুলোকে একে একে গ্রাইন্ডারে কোয়ার্স গ্রাইন্ড করে নিয়ে একটা সসপ্যানে হালকা অয়েল ব্রাশ করে তার মধ্যে মটরশুঁটি ও সুইটকর্নের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা একটা আলুকে মিশিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। পর একে একে আদা বাটা, ধনেপাতা ও কাঁচা লঙ্কা বাটা এবং নুন ও ভাজা মশলা স্বাদ মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশ্রণটিকে একটি বোলের মধ্যে নেওয়া হলো। এরপর মিশ্রণটির মধ্যে 2 টেবিলস্পুন রোস্টেড বেঙ্গল গ্রাম ফ্লাওয়ার বা ছাতু অ্যাড করলাম। এর মধ্যে অ্যাজ বাইন্ডিং এজেন্ট আমি অ্যাড করলাম রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো। এরপর আরও একটু ধনেপাতা ও কাঁচা লঙ্কা মিশিয়ে স্বাদ মতো ভাজা মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর সব উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 হাতের তালুর মধ্যে অয়েল গ্রিস করে নিয়ে ছোট ছোট ডোয়ের ন্যায় কাবাবের শেপে হাতের প্রেসার দিয়ে এক একটি কাবাব তৈরি করতে হবে। এরপর কাবাবগুলোকে হালকা হাতে সুজির ওপর বুলিয়ে নিতে হবে। এর ফলে কাবাবগুলো যেমন একদিকে ক্রিস্পি হবে, তেমনই সুজির মধ্যে অনেক পরিমাণে ফাইবার থাকে, যেটা আমাদের ফিলিং অফ ফুলনেস দেবে। এরপর ননস্টিক তাওয়ায় অয়েল গ্রিস করে নিয়ে আমরা কাবাবগুলোকে রাখলাম। কাবাবগুলোকে আমরা প্যান রোস্ট করব। একটা দিক লালচে হয়ে আসলে আমরা কাবাবগুলোকে ফ্লিপ করে দেব অন্য সাইডটা হওয়ার জন্য। আমরা কোরিয়ান্ডার চাটনি বানাবো টু মেক আ পারফেক্ট ডিপ। কেমন লাগলো হেলদি স্ন্যাক্স কাবাব হরিয়ালির রেসিপি? রেসিপিটা কমপ্লিটলি গ্লুটেন ফ্রি। এটা লোয়ার ইন ক্যালোরিজ, অ্যাপ্রক্সিমেটলি 60 ক্যালোরিজ রয়েছে একটা কাবাবে। তাই যারা ডায়াবেটিক বা যাদের পিসিওডি প্রবলেম রয়েছে কিংবা যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন অথবা যাদের ব্লাডে কোলেস্ট্রল লেভেল খুব হাই, সবাই এনজয় করুন উইদাউট এনি গিল্ট খান। জাস্ট কিপ দ্য পোর্শন সাইজ আন্ডার কন্ট্রোল। ভালো থাকবেন আর
এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজই বানিয়ে ফেলুন কাবাব হরিয়ালি উইথ ফুল অফ বেনিফিশিয়াল নিউট্রিয়েন্টস, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর প্লিজ টু সাবস্ক্রাইব মাই চ্যানেল ইফ নট ডান অলরেডি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। টিল দেন, বাই বাই।